আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপি হলো আমার চাকরিজীবী আপু এবং ভাইয়াদের বেশি উপকারে আসবে, কারণ আমি এটা আশা করি বেশি উপকারে আসবে। কারণ হলো সকালবেলা ঝটপট করে রান্না করে অফিসে যাওয়া, খুবই অল্প সময় অল্প উপকরণ নিয়ে আজকের এই রেসিপিটা। তো ভিউয়ার, চলুন আজকের রেসিপি আমি শুরু করলাম। এখানে আমি নিয়ে নিলাম হাফ কেজি অর্থাৎ 500 গ্রাম চাউল, 250 গ্রাম ডাউল, বড় সাইজের 2টো আলু। এগুলাকে আমি কুটে ধুয়ে সব চাল ডাল আলু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে 1/3 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। আলুগুলোরও আমি কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে 1/3 কাপ তেল। আজকের আমার এই রেসিপি করতে সাথে লাগবে শুধু লবণ। তো হলো আজকের আমার এই রেসিপি। চলুন চুলার উপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে চালটা দিয়ে দিলাম, ডালটাও দিয়ে দিব। যে সমস্ত উপকরণগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো আমি এক এক করে সবগুলো দিয়ে দিব। দিয়ে দিতে হবে স্বাদ বুঝে লবণ। এখানে আমি সব কিছুর সাথে মিলিয়ে দিয়ে দিলাম 8 গ্লাস পানি, অর্থাৎ 2 কেজি পানি। তো আগে আমি সব কিছু দিয়ে হাতে একটু মেখে চুলার উপরে পানি দিয়ে বসিয়ে দিয়ে দিলাম। প্রথমে আমার চুলার আঁচটা থাকতে হবে একেবারে, চুলার আঁচ যতটুকু আছে সেইটুকুই। তো বলক আসা পর্যন্ত আমি এটাকে অপেক্ষা করব। অপেক্ষা করার পর আমি হয়ে গেল আজকের এই বুয়া রান্না। এটাকে আমি বুয়া বলি, কারণ ঢাকা আমি আমার এক আপার বাসা আমি এটা খেয়ে আসছি। আমার কাছে খুব খুব দারুণ মজা লাগছে। তো আমি সবসময় মাঝে মধ্যে এভাবে রান্না করি। খুবই অল্প সময় লাগছে, 30 মিনিটে আমার কিন্তু আজকের এই বুয়া রান্না হয়ে গেল। প্রথম আমি চুলার আঁচ বেড়ে দিয়ে বলক নিয়ে আসছি, তারপর মিডিয়ামের থেকেও কম চাল দিয়ে ঢাকনা দিয়ে আমি আজকের এই বুয়া রান্না করলাম। তো আমার হলো আজকের খুব অল্প উপকরণ, অল্প সময়। আমার কাছে এটা খুব খুব সহজ লাগছে আর খুবই ভালো লাগছে অল্প উপকরণ নিয়ে। আশা করি ভিউয়ার্স আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।